কিরে বেটা কই যাস? এই তো সামনে যাইতাছি। স্কুলে যাস না? স্কুলে যে যাইয়াম, স্কুলে তো 4 মাসে বেতন পাইবো। টেহাটা লয়ে স্কুলে যা। আচ্ছা দেও। টেহাটা দেহারে ভালাই করছো। আমি তো ম্যাডাম কাল্লা পারিতে আইব তো। টেহাটা যে রাখতে দিলেন, টেহাটা যে ভাই রাখতে দিছি, টেহাটা যদি দিয়ে দিতাম তা তো ম্যাডাম আর বাড়িতে আসতো না। দেখছো বেড়াটা কি লুচ্ছায় বেড়া, ম্যাডাম বাড়িতে আইব হুইনা টেহাটা কি সুন্দর রেখে দিছে। লুচ্ছায় বেড়া বেড ডেনি কথা শুনলে তার উস থাকে না।